হ্যালো গাইস, আজকে একটা নগরীতে যাচ্ছি, তার জন্য একটা ব্লগ তৈরি করছি। তো কেমন আছো তোমরা? আশা করি সুখ দুঃখে সবাই ভালোই আছো। তো আজকের একটা ব্লগে আমি বলছিলাম যে যখনই বা ঘুরতে টুরতে মনে হয় বা মন খারাপ, তখনই যাবে ঘুরতে। তো সাইকেল বা যে কোনো একটা কিছু আছে, আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখতেই পাচ্ছেন সাইকেল বেরিয়ে পড়লাম আমি। আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর অলে ক্লিক করে দিও। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আমি যাচ্ছি আজকে গ্রাম সাইড দিয়ে, মরবাড়ির গ্রামের দিকে যত রাস্তার ভিউ আছে আমি সবগুলোই তোলার চেষ্টা করব এবং তোমাদের দেখাতে চেষ্টা করব। তো চলো। গাইস, যখনই তোমাদের মন খারাপ হবে বা কিছু হবে, ঝগড়াঝাটি বাড়িতে ভালো লাগছে না, তো তখনই একটু সাইকেল, স্কুটি, বাইক যাই আছে তা নিয়ে একটু বেরিয়ে পড়বে। তো দেখতেই পাচ্ছ ভিউটা কি সুন্দর। কিছু বলে কি হবে, যখনই ঝগড়া হবে, মন খারাপ লাগছে, তো ঘুরতে চলে যাবে, দেখবে মাইন্ডটাও খুব ফ্রেশ হয়ে যাবে। তো বাড়িতে এসে আবার নর্মালভাবে থাকতে পারবে তুমি। না হলে দেখবে বসে বসে মন খারাপ করবে, আর কিছু করার নেই। যখনই মন খারাপ, ঝগড়া কিছু হয়, বেরিয়ে পড়বে। এই যে আমি সাইকেলটা নিয়ে এখন যাচ্ছে আপাতত মামার বাড়িতে। তো যেতে যেতে ভাবলাম একটা ব্লগ করে যাক। আর সব থেকে বড় কথা, খালি জায়গা, কেউ নেই, এই জায়গাগুলো সব থেকে বেশি ভালো জায়গা। তো তোমরা দেখো ভিডিওটা। তো একটা সাউন্ড শুনতে পাচ্ছ কি না বুঝতে পারছি না। তো গ্রামে যখনই যাবে তোমরা দেখবে একটা পাখিদের আওয়াজ, পোকামাকড়, একটা সাউন্ড খুবই দারুণ। আর দুপুরবেলায় একা একা রাস্তা ঘোরার মজাই আলাদা। তো গাইস, তোমাদের একটা সাউন্ড শোনাবার জন্য এখানে দাঁড়ালাম। তো অবশ্যই সাউন্ডটা শুনো, আর কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই সাউন্ডটা শুধু গ্রামেই পাওয়া যায়, আর কোথাও তুমি শহরে কোথাও এই সাউন্ডটা পাবে না।
তো চলো, জানি না কতটুকু শোনা যাচ্ছে, বাকি যতটুকু পারলাম আমি ক্যাপচার করতে। আর এই জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা আর হাওয়া খুবই কম দেখা যায়, বা কম বাতাসটা উপভোগ করা যায়। যে দেখতে পাচ্ছ পুরো সাইড দিয়ে রাবার বাগান, আশেপাশে শুধু 2-3টে বাড়ি থাকবে, আর বেশি বাড়ি নেই। ভিউটা দেখতে পাচ্ছ, ভিউটাই খুব দারুণ, কি বলবো। গাছপালা আর গাছপালা, সবুজ সবুজ গাছপালা। আর আজকে আকাশটাও খুব সুন্দর, কাল বৃষ্টি হয়েছিল, তার জন্য আজকে পরিষ্কার আকাশ। শুধু একটা জিনিসই প্রবলেম, রাস্তাঘাট খুবই খারাপ, মানে সাইকেল বলো বাইক বলো যাই নিয়ে আসো না কেন, রাস্তা খুবই খারাপ অবস্থা। আর এই দিকটায় নতুন একটা রাস্তা হচ্ছে, হাইওয়ে। রাস্তাটা যায় না, 1 বছর হয়ে গেছে, এখনো ঠিক হয়নি, কবে ঠিক হবে কে জানে। এই যে রাস্তাটা, আর এই যে দেখতে পাচ্ছ গাইস, এখানটায় পান গাছ লাগানো আছে, পানের যে বর বলে। এই যে দেখতে পাচ্ছ পান, ভিউটা দেখতে পারলে কি সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। এই যে সাউন্ডটা শুনে, সাউন্ডটা খুবই দারুণ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তোমরা, প্রথম থেকে স্ক্রিপ্ট না করে। অনেক কিছু আমি বলেছি, তো যদি আমার কথা ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর নতুন কেউ চ্যানেলে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো টাটা।